শুভঙ্কর কল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এসএসসি গ্রুপ সি টাইপিং টেস্ট নিয়ে বহুজনের প্রশ্ন। কতদিন সময় পাবো টাইপিং টেস্টের জন্য প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে প্রতি মিনিটে কতগুলো টাইপ করতে হবে, কম্পিউটার সার্টিফিকেট লাগবে কিনা, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট মানে কি। তো এই সমস্ত নিয়েই একসাথে আলোচনা থাকবে। চলুন শুরু করি। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট ঘোষণা, টেক্সট বুক সুপার ফাস্ট নিয়ে এসছে। এটা শুধুমাত্র মক টেস্ট এতদিন আপনাদের বলতাম, আজকে কিন্তু বলছি কোচিংয়ের কথা, কোচিং প্লাস মক টেস্ট। এবং মাত্র 1 টাকা দিয়ে আপনারা দুদিনের একটা ট্রায়াল পেয়ে যাবেন। আপনি 1 টাকা পে করে দুদিনের একটা ট্রায়াল পেয়ে যাবেন। সেখানে আপনি দেখে নিতে পারেন আপনি যেমন কোচিং চাইছেন তেমন এখানে রয়েছে কিনা। তারপরে আপনি পুরো পেমেন্ট করে কোচিং নিতে পারেন। সেখানে একটা সাবস্ক্রিপশনের মধ্যে আপনি 375টার বেশি এক্সাম পাচ্ছেন। ওয়েস্ট বেঙ্গলের সমস্ত এক্সাম, ডব্লিউবিএসসি, ডব্লিউএসএসসি, ডব্লিউ পুলিশ, কলকাতা পুলিশ থেকে শুরু করে যারা রেলওয়ের প্রিপারেশন হচ্ছে রেলওয়ের সমস্ত এক্সাম, এসএসসি যারা প্রিপারেশন নিচ্ছেন এসএসসি, সিজিএলসি, এসএসএল, এমটিএস থেকে শুরু করে সমস্ত এক্সাম, টোটাল 375টা এক্সাম। এইটার মাত্র আপনি 1 টাকা দিয়ে কিন্তু এটা ট্রায়াল নিতে পারেন দুদিনের জন্য। টেক্সট বুক যে আপনারা জানেন 1 লাখেরও বেশি টপার্স কিন্তু লাস্ট 1 বছরে ভারতবর্ষের বিভিন্ন এক্সামে কিন্তু টেক্সট বুক থেকে সফল হয়েছে। কি রয়েছে এই 375টা প্লাস কিন্তু গভর্নমেন্ট জবের জন্য যে বা গভর্নমেন্ট এক্সামের জন্য কিন্তু প্রিপারেশন করতে পারেন মাত্র একটা সাবস্ক্রিপশানে। এই রয়েছে কোচিংয়ের ফিস দেখতে পাচ্ছেন। 18 মাসে হচ্ছে 1999 এবং 12 মাসে 1499। কিন্তু এত আপনার এক্ষুনি পে করার দরকার নেই কোনোভাবেই। যদি মনে করেন যে আপনার জন্য সুইটেবল তাহলে সেটা চেক করে নিতে পারেন মাত্র 1 টাকা দিয়ে। 1 টাকা দিয়ে একটা ট্রায়াল নিয়ে নিন দুদিনের, এবং সেই দুদিনের ট্রায়ালে আপনি দেখে নিন যে আপনি যে এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন সেইগুলোর কোর্স এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে কিনা। তারপরে আপনি পুরো কোর্স নিতে পারেন। তো যাদের ইন্টারেস্ট রয়েছে তারা এসইউবিএই শুভ কোডটা ইউজ করতে ভুলবেন না। এসইউবিএই শুভ কোডটা ইউজ করলে এক্সট্রা আপনারা ডিসকাউন্ট পাবেন এবং ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা চেক আউট করে নেবেন। এবার আমরা ফিরবো আমাদের যে ভিডিও যে মূল আলোচ্য টপিক সেখানে, অর্থাৎ এসএসসি গ্রুপ সি টাইপিং টেস্ট এটা কতদিন টাইম পেতে পারে। প্রথমত রেজাল্ট কবে বেরোতে পারে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, আরও একবার রিপিট করে দিই। এসএসসির বর্তমান চেয়ারম্যান তিনি কিন্তু জানিয়েছেন যে রেজাল্ট কোনোভাবেই জুলাইয়ের আগে পাবলিশ করা খুব মুশকিল, জুলাইয়ের আগে পাবলিশ করা সম্ভব হবে না। কারণ কি, অনেক ওএমআর রয়েছে, ওএমআর চেকিংয়ে টাইম লাগবে। এবং উনি বলেছেন নট বিফোর জুলাইয়ের আগে কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা নেই। কিন্তু যদি ধরে নিই আমরা জুলাইয়ের রেজাল্ট আসছে, তারপরে সুপ্রিম কোর্টের কিন্তু একটা ভার্ডিক্ট রয়েছে যেখানে 31শে আগস্টের মধ্যে এই সমস্যাগুলো মানে এই যে রেজাল্টগুলো আপনার বলুন এসএলএসটি থেকে শুরু করে এসএসসি 11, 12, 9, 10 থেকে শুরু করে এই আমাদের যে গ্রুপ সি গ্রুপ ডি এক্সাম রয়েছে সবগুলো কিন্তু কমপ্লিট করার কথা বলা রয়েছে। তো সেটাও আবার কিন্তু টাইম টু টাইম বাড়িয়েছে। আগে 31শে ডিসেম্বর ছিল, তারপর 31শে আগস্ট করেছে। তো যদিও 31শে আগস্টের ডেডলাইনটা এসএসসি মানতে চায় তাহলে কিন্তু রেজাল্ট বার করার পরে দ্রুত কিন্তু টাইপিং টেস্ট, ইন্টারভিউ ইত্যাদি কন্ট্যাক্ট তারা করতে পারে। তো সেই জন্য আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা সময় বেশি পাবেন না, এটা ভেবেই কিন্তু আপনারা এখন থেকে টাইপিংয়ের প্রিপারেশনটা নিন। প্রথমত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা বহুজনে, সেটা হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট লাগবে কিনা, কম্পিউটার কোর্সের সার্টিফিকেট। দেখুন কোথাও উল্লেখ নেই কম্পিউটার সার্টিফিকেট লাগবে, এরকম কোথাও উল্লেখ নেই, তার মানে লাগবে না। কম্পিউটার সার্টিফিকেট কিছু লাগবে না, আপনার নলেজটা এখানে কিন্তু টেস্ট করা হবে, এখানে আলাদা করে সার্টিফিকেট লাগবে না। এবার এই টাইপিং টেস্ট নিয়ে কোথাও কোনো ডিটেলস কিচ্ছু বলা নেই, এসএসসির কোথাও কিছু বলা নেই। 2016তে যে টাইপিং টেস্টটা হয়েছিল সেটা আর এটা যে একই হবে তারও কোনো গ্যারান্টি নেই। 2016তে টেকনোলজি অনেক পিছিয়ে ছিল সেখানে, এবং এখন অনেক এগিয়েছে। তার ফলে নতুন কিছু গাইডলাইন হয়তো এসএসসির তরফ থেকে আসবে, এবং 16র গাইডলাইনটাও কিন্তু অনলাইনে উপলব্ধ নেই। তো আপনারা তাহলে করবেনটা কি? দেখুন এখনও পর্যন্ত যেটা বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এসএসসি গ্রুপ সির যে টাইপিং টেস্ট সেখানে 20 ওয়ার্ডস পার মিনিটস কিন্তু টাইপ করতে হতে পারে, যেটা আপনাদের পিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রেও রয়েছে। 20 ওয়ার্ডস পার মিনিটস, 20 ওয়ার্ডস পার মিনিটস। ইংলিশের ক্ষেত্রে 20টা শব্দ প্রতি মিনিটে কিন্তু আপনাদের টাইপ করতে হতে পারে। বাংলার ক্ষেত্রে হয়তো 10টা শব্দ প্রতি মিনিটে টাইপ করতে হতে পারে, যদিও সেটা অফিসিয়াল কনফার্মেশন আসবে যখন এসএসসি অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন আকারে সেটা জানাবে। দেন তারপরে রয়েছে আপনাদের আরেকটা প্রশ্ন, যে হার্ড কপি দেবে টাইপিংয়ে নাকি সফট কপি দেবে। দেখুন জেনারেলি হার্ড কপি কিন্তু দেওয়া হতো আগে, যেটা আমি শুনেছি বিভিন্ন জনের থেকে বহু আগে। এবং পিএসসি ক্লার্কশিপের 2019-এর গাইডলাইনেও কিন্তু হার্ড কপি লেখা ছিল, অর্থাৎ একটা পেজ দিয়ে দিল সেটা দেখে দেখে টাইপ করা, কিন্তু সেটা কিন্তু সমস্যা বহুল। এবং 2019-এর যে পিএসসি ক্লার্কশিপেরও যে পরীক্ষাটা হয়েছিল সেখানেও হার্ড কপি দেওয়ার কথা বলা ছিল, কিন্তু লাস্টে কিন্তু এক্সামের সফট কপি অর্থাৎ আপনাদের কম্পিউটার স্ক্রিন দেখেই কিন্তু টাইপ করতে হয়েছিল। তাই যদ্দূর মনে হচ্ছে সফট কপি অর্থাৎ কম্পিউটার স্ক্রিন দেখে আপনাদের টাইপ করতে হতে পারে। তবেই আপনারা চেষ্টা করবেন, এসএসসির ওপরে কোনো বিশ্বাস নেই, তাহলে আপনারা চেষ্টা করবেন যে হার্ড কপি দেখেও একটু যাতে প্র্যাকটিসটা আপনারা করতে পারেন। দেন
শুধুমাত্র যে বলা হয়েছে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, এই জিনিসটা আমি আপনাদের একটু দেখাতে চাই কি বলেছে তারা অ্যাকচুয়ালি অফিসিয়াল নোটিফিকেশনগুলোতে। এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন, এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশন থেকে স্ক্রিনশটটা নিয়েছি। সিলেকশন প্রসেস টু দ্য পোস্ট ক্লার্ক শ্যাল বি, ছেড়ে দিন আমি গুরুত্বপূর্ণ জায়গাটা খুঁজে নিই। এখানে হ্যাঁ এটাই, ক্লার্ক শ্যাল বি মেড অন দ্য বেসিস অফ দ্য রিটেন এক্সামিনেশন, এভলিউশন অফ একাডেমিক পারফরমেন্স, প্রিভিয়াস সিমিলার এক্সপিরিয়েন্স অ্যান্ড ইন্টারভিউ। এই ইন্টারভিউর পরে এখানে কি বলছে দেখুন, ইনক্লুডিং টাইপিং কাম কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট ইন দ্য ম্যানার স্পেসিফাইড ইন শিডিউল 2 অফ দ্য রুলস। টাইপিং কাম কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ এখানে কিন্তু শুধু টাইপ টেস্টের কথা তারা বলছে না, তারা টাইপিং টেস্টও বলছে এবং টাইপিং কাম কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ টাইপিংও যেমন আপনার টেস্ট করা হবে তেমনি কম্পিউটার প্রফিসিয়েন্সিও কিন্তু আপনার টেস্ট করা হবে। এবং এটা আপনাদের যে সিলেকশন রুল যে গেজেট পাবলিশ হয়েছিল সেখানেও কিন্তু লেখা রয়েছে ইন্টারভিউ উইথ কম্পিউটার টাইপিং অ্যান্ড কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট। গ্রুপ সি এর মার্কস ডিভিশন আশা করি আপনারা জানেন আগে থেকেই, টোটাল 75 নম্বরের মধ্যে কাট অফ ডিসাইড হচ্ছে আপনাদের, তার মধ্যে 60 নম্বরের পরীক্ষা অলরেডি আপনারা দিয়ে দিয়েছেন, 5 নম্বরের এক্সপিরিয়েন্সের মার্কস অ্যাড হবে এবং 10 নম্বরের একাডেমিক স্কোর অ্যাড হবে। একাডেমিক স্কোরে যাদের মানে মাধ্যমিকে যাদের ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস রয়েছে তারা 10-এ 10 পাবেন, যাদের সেকেন্ড ডিভিশন বা সেকেন্ড ক্লাস রয়েছে 10-এ 8 পাবেন এবং যাদের বাকি থার্ড ডিভিশন বা ইত্যাদি রয়েছে তারা কিন্তু 10-এ 6 পাবেন। এই টোটাল 75-এর মধ্যে কাট অফ ডিসাইড হবে, যেটা আগেও আমি আপনাদের বলেছি। এরপরে বাকি যে 25 নম্বর রয়েছে সেটা ইন্টারভিউ প্লাস কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে, তার মধ্যে ওরাল ইন্টারভিউ 10 নম্বরের, আর দেখতে পাচ্ছেন টাইপিং ইউজিং কম্পিউটার অ্যান্ড কম্পিউটার প্রফিসিয়েন্সি, এটাতে কিন্তু রয়েছে 15 নম্বর। এবার এই কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টটা নিয়ে তাহলে আমাদের আলোচনা করা যায়। প্রথমত কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট কেমন হতে পারে, দেখুন এখনও পর্যন্ত কোনো গাইডলাইন নেই, তবে আপনাদের তো প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। দেখুন কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট বলতে যেটা আমি বুঝি বা সবাই বোঝে সেটা হচ্ছে কম্পিউটারের বেসিক্সটা জানা। বেসিক্স জানা বলতে কম্পিউটার অপারেট করতে আপনাদের জানতে হবে, সেটা কম্পিউটার অপারেটের মধ্যে আপনার নর্মাল শর্টকাট কিজ থেকে শুরু করে কপি পেস্ট এটসেট্রা, কম্পিউটার শাটডাউন করা, আপডেট করা বা এই ধরনের জিনিসগুলো, বা তার সাথে সাথে যেগুলো মেইনলি তো খুবই দরকার যেগুলো, সেগুলো হচ্ছে কিছু কাজ কম্পিউটারের বেসিক কিছু কাজ। কী কাজ? কম্পিউটার ওয়ার্ড, আপনাদের মাইক্রোসফট ওয়ার্ডের কিছু কাজ জানতে হবে আপনাদের, মাইক্রোসফট ওয়ার্ড অপারেট করতে জানতে হবে, মাইক্রোসফট এক্সেল, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এই তিনটে কিন্তু মাস্ট। তার সাথে সাথে ইন্টারনেট সার্চিং এটসেট্রা, এই জিনিসগুলো যেগুলো অ্যাকচুয়ালি একজন গ্রুপ সি অফিসার, গ্রুপ সি বা ক্লার্ক হিসেবে আপনার কাজ হবে আর কি, যেগুলো আপনাকে করতে হবে ভবিষ্যতেও স্কুলে যখন আপনি মানে জব পাওয়ার পরেও করবেন, তো সেই জিনিসগুলো কিন্তু টেস্ট করা হবে। অর্থাৎ কম্পিউটারের বেসিক্স জিনিসগুলো, বেসিক শর্টকাট কিজ, কম্পিউটার অপারেট কীভাবে করবেন, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টের কাজ ইত্যাদি, ইন্টারনেট ব্রাউজিং এটসেট্রা, এইগুলো কিন্তু আপনাদের একটু শিখে নিতে হবে। এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট এবং কম্পিউটারের বেসিক জিনিসগুলো যেগুলো থেকে কোশ্চেনও এসেছিলো পরীক্ষায়, র্যাম রম এটসেট্রা, এর ফুল মিনিং এটসেট্রা কী সব এসেছিলো আমি ভুলে গেছি সেগুলো। তো এই জিনিসগুলো একটা কম্পিউটারে বেসিক কোর্স করলেও আপনার যেগুলো শেখায়, যে অনেক জায়গায় দেখবেন কম্পিউটার বেসিক কোর্স করলে এইগুলোই শেখায়, পাওয়ার পয়েন্ট এক্সেল ওয়ার্ড এটসেট্রা, কম্পিউটার অপারেটিং, তার সাথে সাথে ইন্টারনেট এটসেট্রা। তো এই জিনিসগুলো কিন্তু ওরা টেস্ট করতে পারে, এখনও পর্যন্ত অফিসিয়াল গাইডলাইন আসেনি, তবে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট মানে কম্পিউটারের বেসিক জিনিসগুলোই কিন্তু দেখা যেতে পারে। তো আবারও রিপিট করে দিই, প্রথমত প্রতি মিনিটে এখনও পর্যন্ত যা খবর 20টা করে ওয়ার্ড আপনাদের টাইপ করতে হচ্ছে ইংলিশে, কম্পিউটার সার্টিফিকেট লাগছে না, এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট সম্পর্কে তো বললাম। তো এই হচ্ছে টোটাল খবর। আপাতত অফিসিয়াল গাইডলাইন যদি আসে, এসএসসি অফিসিয়াল গাইডলাইন জারি করে, তাহলে আরও ডিটেলস আমরা জানতে পারবো এবং আমি আপনাদের জানিয়ে দেবো। তো ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি মন দিয়ে দেখার জন্য।